ছোট দেখে ভুল করবেন না, এটা বেবি কোবরা, 20 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত হয়। কিন্তু এর বিষ একটা বড় কোবরার মতোই মারাত্মক। বেবি কোবরা বিষের পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে না, তাই অনেক সময় কামড়ালেই পুরো বিষ ঢেলে দেয়, আর সেই বিষেই মানুষ মারাও যেতে পারে। বেবি কোবরা ডিম ফুটে জন্মায়। মা কোবরা 20 থেকে 40টি পর্যন্ত ডিম পাড়ে একবারে। জন্মের কিছু ঘন্টার মধ্যেই এই ছোট সাপটি শিকার ধরতে, আত্মরক্ষা করতে, এমনকি কামড় দিতেও সম্পূর্ণ প্রস্তুত। এরা ছোট হলেও সতর্ক না থাকলে বড় বিপদ ডেকে আনতে পারে। এরকম আরও ইন্টারেস্টিং সাপের খবর জানতে আমাদের চ্যানেল আশ্চর্য ফ্যাক্টকে সাবস্ক্রাইব করে নিন।